নমস্কার, আমি ডক্টর স্বদেশ করাই, কনসালটেন্ট গাইনোকোলজিস্ট নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল টক টু ডক্টর স্বদেশ একটা নতুন এপিসোডে। আজকের টপিক কোল্ড অ্যান্ড কাফ ইন প্রেগনেন্সি, অর্থাৎ প্রেগনেন্সিতে সর্দি কাশি সমস্যা। জেনারেলি এই সর্দি কাশির সমস্যা প্রেগনেন্সিতে অনেকেই ভুগে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাল ইনফেকশনের জন্যই এটা হয়। প্রেগনেন্সিতে বডি ইমিউনিটি একটু কমে যায়, তাই অনেকেই সর্দি কাশির সমস্যায় বারবার ভুগতে থাকেন। অনেকের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যার জন্য সর্দি কাশি বারবার হতে থাকে। এই সর্দি কাশির সমস্যা বা ঠান্ডা লাগার সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, এগুলো নিয়েই আজকের টপিক কোল্ড অ্যান্ড কাফ ইন প্রেগনেন্সি। প্রেগনেন্সিতে ভাইরাল ইনফেকশন আপার রেসপিরেটরি ট্র্যাক্টের জন্য সব থেকে কমন বা খুব সাধারণ বিষয়। এছাড়া ব্যাকটেরিয়াল আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিসও অনেকের হয়ে থাকে। প্রথমেই বলি, সাবধানে থাকুন যাতে ঠান্ডা না লাগে। প্রেগনেন্সির সময় ঠান্ডা লাগানোটা অবশ্যই আপনার এবং আপনার বাচ্চার জন্য সমস্যাজনক, তাই ঠান্ডা না লাগানোর চেষ্টা করুন। ঠিক সময় মতো খাওয়া দাওয়া করুন, ঠিক সময় মতো স্নান করুন, স্নানের পরে চুল শুকিয়ে ফেলুন তাড়াতাড়ি, এবং ঠান্ডার সময় আপনি ঢাকা নিন। অযথা ফ্যান চালাবেন না বা ভিজা চুলে ফ্যানের নিচে বসবেন না। ভেজা জামা কাপড় পরে অহেতুক বেশিক্ষণ সময় থাকবেন না। জামা কাপড় সবসময় শুকনো রাখুন অথবা দরকার হলে চেঞ্জ করে ফেলুন। এছাড়া আপনি যদি ঘামে ভিজে যান তাহলেও জামা খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলুন। সময় প্রচুর জল খান। আপনি ঠান্ডা লাগলে আপনি একটু গরম জলও খেতে পারেন, আদা চা বা লেবু খেতে পারেন, তাতে ঠান্ডা লাগা অনেক ক্ষেত্রে কমে যায়। গরম জলে আপনি স্নান করতে পারেন, লবণ দিয়ে গরম জলে গার্গল করতে পারেন। লবণ দিয়ে গরম জলে গার্গল করলে গলায় ছোটোখাটো ইনফেকশন থাকলে অনেক ক্ষেত্রেই কমে যায়। মধু আদা দিয়ে গরম জল আপনি অবশ্যই খেতে পারেন, এতেও অনেক সময় ছোটোখাটো গলার ইনফেকশন কমে যেতে পারে। লবঙ্গ মুখে রাখুন, তাতে কাশি অনেক ক্ষেত্রে কমে বা গলার খুসখুসানি ভাব কমে। আদা কুচিও মুখে রাখতে পারেন, তাতে গলার খুসখুসানি বা কাশি ভাব অনেকটাই কমে যায়। যদি এত কিছুর পরেও আপনার গলার ইনফেকশন ঘরোয়া রেমেডিজে না কমে, সেক্ষেত্রে আপনি বিটাডিন দিয়ে গার্গেল করতে পারেন ডাক্তারবাবুর পরামর্শ মতো। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, বিটাডিন দিয়ে যখন গার্গেল করবেন তখন কনসেন্ট্রেশন অফ দি বিটাডিন খুব ইম্পর্টেন্ট। আপনি 1:1 গার্গেল করুন, বেস্ট রেজাল্ট দেয়। অর্থাৎ 5 ml বিটাডিনের সঙ্গে 5 ml জল মেশাবেন এবং দিনে 2 বার গার্গেল করবেন। গার্গেল করার পরে আধ ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত কিচ্ছু খাবেন না বা গলা দিয়ে কোনো জল বা তরল অন্তত খাবেন না। বিটাডিনের গার্গেল প্রত্যেক দিন 2 থেকে 3 বার যদি আপনি করে থাকেন, তাহলে 5 দিনের মধ্যে জেনারেলি ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন অনেক ক্ষেত্রেই কমে গিয়ে থাকে। এটাতে আপনার বাচ্চার এবং আপনার কোনো রকম ক্ষতি নেই, যেহেতু এটা শরীরের মধ্যে যাচ্ছে না, কেবল গার্গেল করে ফেলে দিচ্ছেন, তাই বাচ্চার কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যদি আপনার নাক বন্ধ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সেলাইন ন্যাজাল ড্রপ দিনে 2 থেকে 6 বার পর্যন্ত ইউজ করতে পারেন। 2 ফোঁটা করে প্রত্যেক নাকে দিনে 6 বার পর্যন্ত আরামসে দিতে পারেন, এতে কোনো রকম অসুবিধা বা বাচ্চার কোনো ক্ষতি হয় না। যদি এত কিছুর পরেও আপনার গলার ইনফেকশন না কমে বা ঠান্ডা লাগা আপনার না কমে, সেক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ মতো অবশ্যই অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। তবে এই সময় যে সমস্ত অ্যান্টিবায়োটিক ক্যাটাগরি এ অ্যান্টিবায়োটিক, অর্থাৎ যে সমস্ত অ্যান্টিবায়োটিক খেলে আপনার বাচ্চার কোনো রকম কোনো সমস্যা হবে না, সেই সমস্ত অ্যান্টিবায়োটিকই খাবেন। যেমন অ্যাম্পিসিলিন বা অ্যামক্সিসিলিন জাতীয় ওষুধ এই সময় প্রেগনেন্সিতে কমপ্লিটলি সেফ, অন্তত আপনার বাচ্চার জন্য। তাই ডাক্তারবাবুর পরামর্শ মতো এই জাতীয় ওষুধ আপনি খেতে পারেন। যখন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে অ্যান্টিবায়োটিকের কোর্স যেন অবশ্যই কমপ্লিট করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি অ্যান্টিবায়োটিক শুরু করছেন কিন্তু কোর্স কমপ্লিট করছেন না, সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট দেখা যেতে পারে। এছাড়া আপনার ডাক্তারবাবুর পরামর্শ মতো অ্যাজিথ্রোমাইসিন বা সেফালোস্পোরিন গ্রুপের ওষুধও আপনি আপার রেসপিরেটরি ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য খেতে পারেন। জ্বর আসলে আপনি প্যারাসিটামল 650 বা 500 মিলিগ্রামের ট্যাবলেট খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, শুধু গা গরম লাগলেই জ্বরের ওষুধ খাবেন না। জ্বর মেপে 100 ডিগ্রি ফারেনহাইটের ওপরে যখন জ্বর যাচ্ছে তখনই জ্বরের ওষুধ খাবেন। যদি জ্বর সর্দি কাশির সঙ্গে শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে অথবা কাশির সঙ্গে পিঙ্ক ফ্রদি স্পুটাম অর্থাৎ ফেনা ফেনা লালচে থুতু বেরোয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাছাকাছি হাসপাতালে নিয়ে গিয়ে রোগীকে ভর্তি করতে হবে মা এবং বাচ্চার সেফটির জন্য। দরকারে আইসিইউ পর্যন্ত লাগতে পারে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্লিজ স্টে টিউন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল।